ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে। শ্রীমদ্ ভাগবত নবম স্কন্ধ ষষ্ঠ অধ্যায় ভগীরথের মাহাত্ম্য। শ্রুতকন ঋষি জনে করি সম্বোধন, অপূর্ব হরির লীলা করহ শ্রবণ। শুকুদেব কন শুনো পাণ্ডু বংশধর, ভক্তের মহিমা এবি করহ গোচর। সগর নামেতে ছিল ধরণীশ্বর, ধরে মানে মত্ত সেই সর্বত গোচর। সহস্রে কোষষ্টি তার আছিল তনয়, অহংকারে মগ্ন হয় ভস্ম সবে হয়। অবশেষে তার বংশে এক ভক্ত জন, জন্মিয়া উদ্ধার করে নিপশুতগণ। রাজা কহে কহ গুরু এহেন আখ্যান, কোন বা সে ভক্ত হয় কেমন বিধান। রাজার বচন শুনি সুকমুনিবর, কহিলেন পুনবার বাণী পূর্ণ কর। সূর্য বংশে ছিল এ নেপ বাহুক নামেতে, মহামানী রাজা ছিল এ বিশ্বধামেতে। ভাঙিতে তাহার গর্ব সর্বশত্রুগণ, করিলেন নৃপসহ এক মহারণ। সেই মহারণে নৃপ হয়ে পরাজয়, অরণ্যে মুনির গৃহে লইয়া আশ্রয়। বহুপত্নী সঙ্গে করি রাজা মহাশয়, রাজ্য ত্যাজি বন মাঝে পলানো নিশ্চয়। ঐব নামে মহামুনি সর্বশাস্ত্রমতি, রাজারে বুঝাই তাই রাখেন সংহতি। রাজ্য বৃত্ত না সে রাজা হয় ক্ষুদ্রমন, সগর্বা রাখিয়া পত্নী ত্যাজেন জীবন। সসত্তা মহিষী তবে স্বামীর সহিত, মরণেতে যেতে হইল পূর্ব তারে বাধা দিয়া পরম যতনে, আপন কুটিরে রাখে রমণী রতনে। সপত্নীর যত্ন দেখি হিংসাপর হয়, গর্ভকালে শপথ নিরাবিষিদি দিল লয়ে। মুনিরতে যেতে গর্ব না হয় অবিনাশ, বিশ্বহ পুত্র তবে হইল প্রকাশ। সেই কালে নাম তার হইল সগর, ক্রমে তিনি হইলেন ধরণীশ্বর। তবে সিদ্ধ উর্বশী জ্ঞাত ধনুর্বেদ, প্রস্তুত করিয়া তিনি নানা শাস্ত্রবেদ। মায়া বলে শস্ত্র সেনা সংগ্রহ করিয়া, শত্রুগণে যিনি রাজ্য লইল হরিয়া। তালযজ্ঞ সপোয়ার হই হয় গব্বর, যমুনাদি গর্ভচূর্ণ করিল সগর। উইবানল নামে খ্যাত অস্ত্র মহাবল, কার সাধ্য অগ্নিদেবী নাহায় চঞ্চল। অগ্নি অস্ত্র লয় নেপ জিনিয়া ধরণী, আপনি হইলেন নেপ শিরোমণি। অবশেষে চক্রবর্তী হইবার তরে, অশ্বমেধ যজ্ঞ ইচ্ছা করিল অন্তরে। দুই রানী ছিল তার কেশিনী সুমতি, সুমতির পুত্রগণ দীপ্তিমানতি। ধনবিত্ত কীর্তি যশে পুরিয়া সংসার,
সহস্রেক 60 পুত্র জন্মিল তাহার, সকলেই বীর্যবান মত্ত অহংকারে, বাহিরিল অশ্বলয়ে বিশ্বজিনিবারে। একে তো সগর পুত্র সবে বীর্যবান, কেহ নাই ধরে অশ্ব শত্রু কম্পমান। অবাধে করিয়া নেপো যজ্ঞ সমাপন, পাইলেন ইন্দ্র সম সংসারে পূজন। যাহার প্রতাপে বিশ্ব কাপে থর থর, শত্রু শূন্য হয় যে ধরণী ঈশ্বর। শ্লেষ গণে ধরিয়ানি সেই নেপবার, সবলে মুরায় শির তারায় সতর। এই রূপে প্রতাপেতে শাসী সর্বজন, ইচ্ছিলেন আধিপত্য সবার শাসন। এই ইচ্ছা দেখি ইন্দ্র করিয়া মনন, গোপনে যজ্ঞের অশ্ব করিল হরণ। সেই অহংকার হরি নাসিবার তরে, ইন্দ্র হয়ে যজ্ঞ অশ্ব রাখিলেন ধরে। ভীষণ পাতাল পুরী নাহির বিশসী, কপিল রূপেতে হরি যথারণ বসি। সেই স্থানে অশ্ব বরে রাখিলেন হরি, কার সাধ্য সে তাহাতে অশ্ব আনে ধরি। বিষ্ণু শরীরেতে অখণ্ড নিশ্চয়, অশ্ব লাগি পুত্রগণ ভ্রমে বিশ্বময়। বিশ্ব নাহি হেরি অশ্ব যায় স্বর্গপুর, তথাপি না পায় অশ্ব সন্ধানে প্রচুর। পুনচ্ছ করিল সবে একত্র মনন, পাতালে লুকায় অশ্ব কোন দূর জন। এসো ভাই বলে মিলি যাই রসাতল, দেখিব কোথায় রাখি কারে তোমার। এত বলি সবে মিলি করিল খনন, খননে হেরিল অম্বু এই ত্রিভুবন। সাগরের পুত্র হাতে অম্বুর উদয়, সাগর নামেতে আজি বিশ্বে খ্যাত হয়। এহেন বীর্যের পেতে যে এত অহংকার, কেহ বুঝিবারে নারে হরিমায়া ভার। কতকাল সবে মিলি করিয়া খনন, পাইল উত্তর দ্বার পাতালে তখন। পাতালে প্রবেশী সবে করে নিরীক্ষণ, যজ্ঞের শোটক তথা রয়েছে বন্ধন। অশ্বের সমীপে আছে করি শিবন, অঙ্গের জ্যোতিতে পূর্ণ পাতাল সনগর। ঋষিরূপে ভগবান রন্দর বুহারি, সগরেরও পুত্রগণ চিনিতে না পারি। অহংকারে বলে সবে তারে কুবচন, কোথাকার ভণ্ড তুমি বলহ এখন। পৃথিবীর অধিপতি সাগর নিপতি, আমরা সকলে হই তাহার সন্ততি। অশ্বমেধ যজ্ঞ লাগি বিশ্বজিনিবারে, আনিয়াছি এই অশ্ব সর্প সহকারে। তুমি তো সামান্য ঋষি, কি সাধ্য তোমার, আনিয়াছ এই বিশ্ব পাতাল মাঝার। এত বলি সবে যায় মারিতে তাহারে, চেতন লোভিয়া মুনি দেখিল সবারে। দেখিবা মাত্রেতে সবে হল ভস্মাকার, সবে দগ্ধীভূত হয় অগ্নিতে যে তার। দ্রুত আসি এ সংবাদ দিলেন রাজায়, রাজা শুনি মোহপ্রাপ্ত হলেন তথায়।
জনক জননী কাঁদে করি হাহাকার, যজ্ঞ সাঙ্গ না হইলে পাপের সঞ্চার। অসমজ্ঞ নামে এক মেয়ে কেশিনী তনয়, তার পুত্র অংশুমান এই পরিচয়। সাগরের এই পুত্র সর্বগুণাধার, কুলে শীলে রূপে গুণে অতি সদাচার। আজীবন ছিল তার হরিপতি মন, করিল রাজার যজ্ঞ সেই সমাপন। ভক্তিতে যেতে জি সেই রাজার কুমার, প্রতিজ্ঞা করিল যজ্ঞ করিতে উদ্ধার। সকাতরে দিনে বেশে হরিপরায়ণ, দূত সহ গেল পৈত্র পাতাল ভুবন। পাতালে যাইয়া হেরে ঋষিরূপী হরি, সম্মুখে সাগর বংশ ভস্ম রূপ ধরি। অদূরে রয়েছে অশ্ব দেশ মনোহর, কারো সাধ্য দেখে সেই ঋষি কলেবর। কোটি শশী সমক্রান্তি তপন সমান, রবি শশী এক অঙ্গে যেন বর্তমান। ঋষিরে নেহারি তবে অংশুমান পায়, প্রণমী গো তব পদে দাস তব রয়। বীর বিনয় হেরি সর্বগুণ আশ্রয়, বুঝিলেন এই জ্বর ভক্ত সুনিশ্চয়। কপিল রূপেতে যিনি করিয়া বিচার, সাংখ্য শাস্ত্র লিখিলেন রক্ষিতে সংসার। সে হেন কে পালু ঋষি হেরি অংশুমান, ভক্তিতে হইল তার সমাকুল প্রাণ। ঋষিরে প্রসন্ন হেরি রাজবংশধর, করিলেন সব স্তুতি তাহারে বিস্তর। পরম ঈশ্বর তুমি ধর্ম নিরূপ, দেহধারী হইয়া ত্রিভুবন। ব্রহ্মাদি দেবগণ না বুঝে তোমারে, আমি অতি অবাচীন বুঝি কি প্রকারে। শুদ্ধ সত্য মূর্তি তুমি ওহে নারায়ণ, তোমারও চিন্তায় রত যোগী মুনিগণ। আমি অতি মূঢ়মতি, কি শক্তি আমার, তোমারে প্রণাম আমি করিও নিবার। পরম পুরুষ তুমি পাপ পূর্ণ নাই, নাম রূপ শূন্য তুমি হও সর্বদাই। দান করিবার তরে জ্ঞান উপদেশ, শরীর ধারণ তুমি কর পরমেশ। সর্বভূত আত্মা তুমি হেরিয়া তোমায়, মোহ পাশে ছিন্ন মম হইল তরায়। কি জানিব তব মত্ত হে তত্ত্বময়, ক্ষমা করো এ জন্মে উচিত যা হয়। অংশুমান বাক্য শুনি ঋষিরূপী হরি, কহিলেন তাহ বর অভিলাষ করি। অংশু কহে যদি বর দিবে নারায়ণ, বর দাও যেন জিয়ে সগর নন্দন। আর বরে পিতামহ যজ্ঞ সাঙ্গ করো, কে পা করে দাও মরে এই দুই বড়। অংশু বচন শুনি তবে কৃপাময়, দিলেন তাহারে অশ্ব বাধা যার। পরে কহিলেন শুনো কুমার সুজন, গঙ্গা বিনা দগ্ধ বংশ না হবে মোচন। যদি আনিবারে পারো গঙ্গারে হে তাই, উদ্ধার হইবে বংশ কহিনু তোমায়। এই বাণী শুনি তবে সুধী অংশুমান, অশ্বলয়ে আসিলেন পিতামহ স্থান।
যজ্ঞ সাঙ্গ করি তবে সগর রাজন, অহংকার ত্যাজি হরি করেন ভজন। অন্তিমে হরিতে তিনি সমপিয়া প্রাণ, স্বচ্ছন্দে বৈকুণ্ঠপুরী সশরীর যান। সুবোধর চিলকি ধরি কথা সার, সগর বংশের কথা যাহাতে বিস্তার। শ্রীমদ ভাগবতের মাহাত্ম্য। সর্বপাপে মুক্ত হয় হরি নাম বলে, জমের দিয়া সে ফাঁকি যায় সুখে চলে। হাতে করই হরণ শোকতাপ আদি, রীতে রিপুগণে তরনা সিংহদি। নাতে করই নাশ কালিমার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি। এহেন হরির নাম করে যেই জন, সর্বপাপে মুক্ত হয় বেদের বচন। হরি নাম কর সার বল হরি হরি, হরিহন ত্রাণকর্তা গোলক বিহারী। জয় জয় মুকুন্দ মুরারি রাধাবতী, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি। জয় জয় কৃষ্ণচন্দ্র দশ অবতার, পুরুষ কখনো হও প্রকৃতি আবার। তোমারও অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝেও ওঠা দায়। তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার। তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহ মায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া। অদম সুব্রত বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করিবি নিরাস। সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানের বিকাশ। সমাপিনু ভাগবত লৌকিক রচন, ভ্রমদোষ যদি রহে ক্ষমসা দুজন। পাঠের মাহাত্য কথা হইল সমাপন, বল সবে হরি হরি ভরিয়া বদন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ ভাগবত গীতা ভাগবত প্রেমানন্দ হরি হরি বলো बोल हरि। जय जय श्री राधा कृष्ण प्रेमानंदे हरि हरि बोलो बोल।